ঠান্ডা লেগেছে, নাক বন্ধ, বারবার হাঁচি আসছে, জ্বর জ্বর ভাব, সঙ্গে মাথার যন্ত্রণা। কি করবেন ভেবে পাচ্ছেন না। কষ্ট তো সবারই হয়। প্রাকৃতিক চিকিৎসায় আপনার রান্নাঘরে একটা সহজ ওষুধ আছে। আপনি যদি একবার প্রয়োগ করেন, আপনি নিজেই বুঝতে পারবেন ওষুধটা কতটা কার্যকরী। কি করতে হবে? গোলমরিচ, গোলমরিচ একটু গুঁড়ো করে নিন। গুঁড়ো করে একটা পাতলা ন্যাকড়ায় বেঁধে পোঁটলা করে নিন, শুকুন, নাকে নিঃশ্বাস নিন বারবার। আপনার নাক খুলে যাবে, হাঁচি আসা বন্ধ হয়ে যাবে, নাক দিয়ে জল পড়া বন্ধ হয়ে যাবে, জ্বর জ্বর ভাব কমতে শুরু করবে। হ্যাঁ, 2 দিন 3 দিন করবেন, সাইড এফেক্ট কিচ্ছু নেই। প্রাকৃতিক ওষুধ, আপনি খাচ্ছেনও না, কিছুই না, শুধু শুকছেন। শুকলেই এত কাজ। প্রয়োগ তো করে দেখুন।